দেখুন, যাদের অ্যাজমা থাকে খুব বেশি মানসিক চাপ পড়লে টান বেড়ে যায়। মানসিক চাপে কি বেড়ে যায়? ডায়াবেটিস বেড়ে যায়। সব ডিজিজ অফ মাল্টিফ্যাক্টোরিয়াল ইনহেরিটেন্স। 25 থেকে 30%, শতকরা 25 থেকে 30% বাচ্চা 18 বছরের নিচে তারা আলটিমেটলি অ্যাজমাতে ভুগছে। আমরা ডায়াগনোসিস করতে পারি না পারি, মানি না মানি। বাচ্চার অ্যাজমা হলে সবচেয়ে প্রথমে যেটা হয় না, বাবা মা একটা অপরাধ বোধে ভোগে। আমার অ্যাজমা আছে তো তাই আমার ছেলের হয়েছে। তো সেই জায়গাটা আমাদের অ্যালাই করা দরকার। আচ্ছা, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, জোরে শ্বাস প্রশ্বাস চলছে, বুকটা ঢুকে যাচ্ছে আবার বেরিয়ে যাচ্ছে, গলাটা ঢুকে যাচ্ছে বেরিয়ে আসছে, বাচ্চার কথা বলতে কষ্ট হচ্ছে, এগুলো ইন্ডিকেট করে সিভিয়ার অ্যাজমা। আজকাল অনেক শিশুই বারবার কাশি এবং শ্বাসকষ্টের সমস্যায় ভোগে। অনেক সময় এটাকে সাধারণ ঠান্ডা ভেবে এড়িয়ে যাওয়া হয়, কিন্তু এই লক্ষণগুলির পিছনে লুকিয়ে থাকতে পারে দীর্ঘমেয়াদী শ্বাসযন্ত্রের সমস্যা। শিশুদের অ্যাজমা অর্থাৎ অ্যাজমা ইন চিলড্রেন শুধু শ্বাসকষ্টই নয়, খেলাধুলা, দৈনন্দিন জীবন এবং পড়াশোনার ক্ষেত্রেও এর একটা বড় প্রভাব পড়তে পারে। তাই আমরা আজ কথা বলবো শিশুদের ক্ষেত্রে অ্যাজমা অ্যাটাক নিয়ে, বা অ্যাজমা অ্যাটাক শিশুদের ক্ষেত্রে কিভাবে নিরাময় করা যায়। নমস্কার, আমি মৌপ্রিয়া এবং সঙ্গে রয়েছেন গৌরীদেবী হসপিটালসের পিডিয়াট্রিক ডিপার্টমেন্টের প্রফেসর, হেড অফ দ্য ডিপার্টমেন্ট, ডক্টর কৃপাসিন্ধু চ্যাটার্জি। স্যার, আপনাকে অনেক অনেক স্বাগত। আমি কৃপাসিন্ধু চ্যাটার্জি, গৌরীদেবী মেডিকেল কলেজের পিডিয়াট্রিক্সের আমি বিভাগীয় প্রধান। শুরুতেই জানতে চাইব, বাচ্চাদের ক্ষেত্রে অ্যাজমা কি শুধুমাত্র বাবা মা বা পরিবারের কারোর থাকলেই হয়? এইটা খুব ভালো প্রশ্ন। তার কারণ বাচ্চার অ্যাজমা হলে সবচেয়ে প্রথমে যেটা হয় না, বাবা মা একটা অপরাধ বোধে ভোগে। আমার অ্যাজমা আছে তো তাই আমার ছেলের হয়েছে। তো সেই জায়গাটা আমাদের অ্যালাই করা দরকার। কারণ বেশ কয়েকটা রোগ, আরও দু একটা রোগের আমি আপনাকে নাম বলছি, যেমন ধরুন ডায়াবেটিস, অ্যাজমা, এরা হচ্ছে এদের হলো পলিজেনিক অর মাল্টিফ্যাক্টোরিয়াল ইনহেরিটেন্স। মানে হচ্ছে অনেক কিছু ফ্যাক্টরের উপর নির্ভর করে। যেমন ধরুন, একটা বাচ্চার হয়তো অ্যাজমা হওয়ার প্রোপেন্সিটি ওর সম্ভাবনা অনেক বেশি। সেই ছেলেটাকে আপনি একটা পলিউটেড সিটিতে রাখুন, অ্যাজমার ইনসিডেন্স বাড়বে, হওয়ার সম্ভাবনা বাড়বে। সেই ছেলেটাকে আপনি একদম পলিউশন ফ্রি কোনো এরিয়াতে রাখুন, দেখবেন অ্যাজমা হয়তো হলোই না তার। যার জন্য এখন দেখবেন যত কারেন্টলি আরবানাইজড বা হাইলি আরবানাইজড বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে অ্যাজমার ইনসিডেন্স অনেক বেশি। অথচ সেইটাই যখন আপনি পলিউশন ফ্রি, আপনি উত্তরকাশিতে যান, অ্যাজমা প্রায় নেই। তো অতএব এর পরের জিনিসটা যেটা হচ্ছে, এইটাকে বলে পলিজেনিক ইনহেরিটেন্স। অতএব শুধু সিঙ্গেল জিন বাবা মায়ের আছে অতএব ছেলের হবে, এটা হবে না, এটা হতে পারে না। তবে দেখা গেছে যে বাবা মায়ের মধ্যে আমাদের দেশে এখন অ্যাজমার ইনসিডেন্স হচ্ছে, ঘাবড়ে যাবেন না, 25 থেকে 30%, শতকরা 25 থেকে 30% বাচ্চা 18 বছরের নিচে তারা আলটিমেটলি অ্যাজমাতে ভুগছে। আমরা ডায়াগনোসিস করতে পারি না পারি, মানি না মানি, এটা স্ট্যাটিস্টিক্স। এরপর যখনই দেখা যায় যে দুজন পেরেন্টের হচ্ছে, তখনই সেই সম্ভাবনাটা 60%-এ চলে যায় পরের বাচ্চার ক্ষেত্রে। বাড়িতে যদি বাবা মা এবং এক ছেলের থাকে, তখন বাচ্চার হওয়ার সম্ভাবনা প্রায়, পরের বাচ্চার হওয়ার সম্ভাবনা প্রায় 100%। তো এইভাবে আমাদের ফ্যামিলি হিস্ট্রি নিয়ে ভাগ করে বলে দিতে হয় আপনার সম্ভাবনা এতটা আছে, আপনি সাবধানে থাকুন। তার উপরে প্রাইমারি, সেকেন্ডারি, টার্সিয়ারি প্রিভেনশন আছে, সেগুলো আলাদা জায়গা, সেখানে যাচ্ছি না। অতএব এই প্রশ্নের উত্তরটা হচ্ছে, মনে রাখবেন, বাবা মায়ের আছে বলে ছেলের অ্যাজমা হবে এমন কোনো মানে নেই, বাবা মায়ের নেই বলে ছেলের অ্যাজমা হবে না এরও কোনো মানে নেই। কারণ এত যে অ্যাজমা হচ্ছে, সব কি ফ্যামিলি হিস্ট্রি আছে? না, ফ্যামিলি হিস্ট্রি ছাড়াও তো হচ্ছে। অথবা এই প্রশ্নটার দুটোই উত্তর হতে পারে। কিন্তু কখনো অপরাধবোধে ভুগবেন না যে আমার আছে বলে ছেলের হয়েছে, এইটাই। আজকাল তো মোটামুটি আগেকার থেকে এখন রোগ বেশি বাড়ছে প্রত্যেকের, এই শিশুদের অ্যাজমাও এখন বেশি। তো এর কারণগুলো কি কি? আমি একটু পিছনে আপনাদের হাঁটতে বলবো, যারা অনেক দিনের এক্সপিরিয়েন্স, অনেক দিন থেকে দেখছেন, আমি এজেড বলি না, তো তারা দেখবেন একসময় আমাদের ক্যালকাটা ফিভার বলে একটা কথা হয়েছিল। জ্বর কলকাতায় প্রায় সমস্ত বাড়িতে হচ্ছে এবং কোনো কারণ ধরা পড়ছে না, ডায়াগনোসিস করা যায়নি, নাম হয়েছিল ক্যালকাটা ফিভার। 2-3 বছর যাওয়ার পর সেটা আলটিমেটলি দাঁড়ালো ডেঙ্গু ফিভার।
তো অতএব ডায়াগনস্টিক এইচআইভির ক্ষেত্রেও হয়েছিল। একসময় মনে হতো আমাদের দেশে এইচআইভি নেই, হঠাৎ যেই এইচআইভি টেস্টিং এলো, সেন্সিটিভ টেস্ট এলো, তারপরে দেখা গেল প্রচুর এইচআইভি আছে। তো অতএব ডায়াগনস্টিক অ্যাকুরেসি, ডায়াগনোসিস করার যে পদ্ধতি, সেটা যত উন্নত হবে তত রোগের এটা বাড়তে পারে। সেটা কিন্তু অ্যাপারেন্ট ইনক্রিজ, রিয়েল ইনক্রিজ নয়। রোগটা আগেও ছিল, ডায়াগনোসিস হয়নি। সো এইটা একটা বড় ইস্যু। সেকেন্ড হচ্ছে যে পরিবেশ, কারণ এটা আমি আগেই বলেছি, এটা মাল্টিফ্যাক্টোরিয়াল ইনহেরিটেন্স। পরিবেশের প্রভাব আছে, লাইফস্টাইলের প্রভাব আছে, অনেক কিছুর প্রভাব আছে। পরিবেশ কিভাবে পরিবর্তন করে, যেমন ধরুন যেখানে একটু আগেই বললাম এয়ার পলিউশন যদি বেশি থাকে, সেখানে অ্যাজমার রোগের সম্ভাবনা অনেক বেশি হবে। এবার এই যে এখন গ্লোবাল ওয়ার্মিং বলে একটা কথা আপনারা শুনে আসছেন, পরিবেশের উষ্ণায়ন, এটা অ্যাজমা রোগকে কিভাবে এফেক্ট করতে পারে, এটা খুব ইম্পর্টেন্ট লিঙ্ক, খুব গুরুত্বপূর্ণ যোগ। তার কারণ এই যে অ্যাজমা হয়, এদের কিছু ট্রিগার ফ্যাক্টর লাগে, এটা আমি আরেকটু বুঝিয়ে বলবো পরে দরকার হলে। যে এই যে ট্রিগার ফ্যাক্টরের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যে ভাইরাস ইনফেকশন। যত তাপমাত্রা বাড়ছে তত দেখবেন এখন নতুন নতুন ভাইরাসের ইনফেকশন বাড়ছে। তার কারণটা তাই। আগে দেখতেন এই যে এখন কি বলে এটা, প্রায় মাঘ মাস বাংলায়, তো আগে একটা প্রবচন ছিল আমাদের গ্রামের দিকে, মাঘের শীত বাঘে পালায়, মানে এত শীত পড়তো। এখন আমরা শুধু জামা পরে ঘুরে বেড়াচ্ছি, মানে কত টেম্পারেচার চেঞ্জ হয়েছে। যে এই যে বেজাল টেম্পারেচারটা বাড়ছে, তার ফলে নতুন নতুন ভাইরাসের ইনফেকশন হচ্ছে, তারা আরও বেশি করে ইনফেকশন তৈরি করছে, অতএব রোগটা আরও বেশি করে বাড়ছে। তো এইটা আছে। লাইফস্টাইল একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু। লাইফস্টাইলটা কী রকম হয়ে যাচ্ছে বলুন তো? সিডেন্টারি লাইফস্টাইল যখনই হচ্ছে, এক্সারসাইজ থাকছে না, তখনই তার আলটিমেটলি কিছু ওবেসিটি, যার জন্য এখন ওবেসিটি এটা একটা ইম্পর্টেন্ট কারণ। ওবেসিটি প্রচুর বাড়ছে, এবং ওবেসিটির সঙ্গে অ্যাজমার লিঙ্ক খুব বেশি। হ্যাঁ, কিভাবে? হ্যাঁ, যাদের যে কোনো ওবিস পেশেন্ট, ওবিসদের আমাদের বলা হয় হাইপার রিঅ্যাক্টিভ মেটাবলিক স্ট্যাটাস। হ্যাঁ, তো সমস্ত রোগ দেখবেন ওবেসিটিতে বেশি, রোগের সেভিরিটি বেশি। ইভেন অ্যাজমাতে আমাদের যে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের একটা ইন্ডিকেশন আছে, সেটা হচ্ছে ওবিসদের ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিতেই হবে। আচ্ছা, ইটস এ রিস্ক ফ্যাক্টর। তো ওবেসিটি খুব ইম্পর্টেন্ট ইস্যু। আর আরেকটা জিনিস মনে রাখবেন, এটাকে বলা হয় ইমিউন হাইপোথিসিস, আর আরেকটা নাম হচ্ছে হাইজিনিক হাইপোথিসিস। এখানে জিনিসটা কি বলা হয়, গ্রামে আগেকার দিনের বাচ্চাকে লালন পালন করার পদ্ধতি আর এখনকার দিনের পদ্ধতি দেখবেন অনেকটা তফাৎ হয়ে যাচ্ছে। এখন প্রত্যেকটা বাচ্চার জামা কাপড় স্যাভলনে ধোয়া হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, আমাদের সচেতনতা বেড়েছে, আমরা হাত সাবান দিয়ে ধুয়ে বা সেইভাবে স্যানিটাইজার দিয়ে ধুয়ে তারপরে করছি। তার ফলে কি ইনফেকশান হওয়ার সম্ভাবনাটা কমছে, আই এগ্রি। কিন্তু আরেকটা জিনিস বাড়ছে, আমাদের বডির ইমিউন স্ট্যাটাস হচ্ছে যে নিউবর্নের প্রথম ইমিউনিটি কীভাবে বাড়ে জানেন তো? প্রথম অ্যালার্জির দিকে যায়। যার ইনফেকশান বেশি হয় তার কিন্তু আস্তে আস্তে ওটা অ্যান্টিবডি তৈরির দিকে চলে যায়, তার অ্যালার্জি রোগ বাড়ে না। তো হয় তার ইনফেকশান হবে, অ্যালার্জি রোগ কম হবে, আর নাহলে ইনফেকশান কম হবে, অ্যালার্জি রোগ বাড়বে। এটাকে বলে হাইজিনিক হাইপোথিসিস। যার জন্যে যত ভালোভাবে আপনি বাচ্চার কেয়ার করবেন, তার অ্যালার্জি রোগের ইনসিডেন্স তত বাড়বে, ইনফেকশান কমবে। এটা একটা বড় কারণ। ওয়েস্টার্ন কান্ট্রিতে দেখুন অ্যাজমা অনেক বেশি, ওদের পলিউশন তো কম, কিন্তু ওদের অ্যাজমা বেশি। আমাদের পলিউশন বেশি, ওদের তুলনায় অ্যাজমা অত বেশি না। তো এইগুলো বিভিন্ন কারণ আর কি। বাচ্চাদের ক্ষেত্রে কি কি সাইন বা সিমটম দেখলে বুঝবো? এখন সিমটম মোটামুটি 3টে ক্লাসিক্যাল সিমটম বলা হয়। আমরা বলি কাফ উইজ ব্রেথলেসনেস, তো একটা একটা করে আমি বুঝিয়ে দিচ্ছি। কাশি, একটানা কাশি হচ্ছে যার কোনো অ্যাপারেন্ট কারণ নেই, সর্দি কাশি নেই, কিছু নেই, নাক দিয়ে জল ঝরছে না, তেমন কিছু হচ্ছে না, বাচ্চা একটানা কেসে যাচ্ছে। পার্টিকুলারলি নাইট টাইম কাফ, বিশেষ করে সেই কাশি যদি কান্নার পর বেড়ে যায়, হাসির পর বেশি হয়, তার মানে হাইপার রিঅ্যাক্টিভ কাফ। সো এটা খুব অ্যাজমা হওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা। সেকেন্ড হচ্ছে কি হুইজ,
ওই যে বাচ্চা দেখবেন মা এসে বলে সাঁই সাঁই করছে আমার ছেলের এত কষ্ট হচ্ছে, হ্যাঁ, এই যে হুইজিং সাউন্ড, এই যে এই ধরনের যে শব্দগুলো, এইগুলো হচ্ছে এর মানে হচ্ছে শ্বাসনালী সরু হয়ে গেছে। তার মধ্যে দিয়ে সরু জায়গায় দেখবেন বাঁশিতে যখন আপনি 2-3টে ফুটো বন্ধ করে দেন তখন শব্দটা সরু হয়ে বেরোয়। ঠিক একই জিনিস, শ্বাসনালীর যত সরু শ্বাসনালী দিয়ে আওয়াজ আসবে তত ওই ধরনের হাই পিচড সাউন্ড আসবে। তো এটাকে হুইজ বলে। আর থার্ড হচ্ছে শ্বাসকষ্ট, বাচ্চা শ্বাস নিতে কষ্ট হচ্ছে, জোরে শ্বাস প্রশ্বাস চলছে, বুকটা ঢুকে যাচ্ছে আবার বেরিয়ে যাচ্ছে, গলাটা ঢুকে যাচ্ছে বেরিয়ে আসছে, বাচ্চার কথা বলতে কষ্ট হচ্ছে, এগুলো ইন্ডিকেট করে সিভিয়ার অ্যাসমা। সো এই তিনটে হচ্ছে ক্লাসিক্যাল ট্রায়াড অফ অ্যাসমা সিমটোম্যাটোলজি। এই তিনটে দেখলে জানবেন অ্যাসমা হওয়ার সম্ভাবনা খুব বেশি। একদম ছোট বাচ্চা যারা রয়েছে তাদের ক্ষেত্রে ডায়াগনোস করা কি ভীষণ চ্যালেঞ্জিং হয়? এইটা একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু, যার জন্যে দুটো হুইজ একদম পুরো সেপারেট করা হয়, যে প্রি স্কুল হুইজ অ্যান্ড আফটার স্কুলিং হুইজ, মানে আন্ডার 5 হুইজ। আন্ডার 5 হুইজ ডায়াগনোসিস করা খুব শক্ত। তার দুটো মেন কারণ হচ্ছে, একটা হচ্ছে এই যে হুইজ যেটা আমি এইমাত্র সিমটম বললাম, যে কাশি, শ্বাসকষ্ট এবং সাঁই সাঁই করা, এই তিনটে অনেক কটা রোগে অ্যাজমা ছাড়া একইভাবে প্রেজেন্ট করে বাচ্চা। যেমন ধরুন ব্রঙ্কিওলাইটিস, প্রথম যে সর্দি কাশি হয়, নিউমোনিয়াতে শতকরা 20% ক্ষেত্রে হুইজ থাকে। তো তার ফলে কি নিউমোনিয়াতে আবার শ্বাসকষ্টও হয়, কাশিও হয়, ব্রঙ্কিওলাইটিসেও তাই হয়, এরা একটা অ্যাজমা নয়। তো তার ফলে তফাৎ করা খুব শক্ত হয়ে যায়। দ্বিতীয় আরেকটা যেটা পদ্ধতি আছে তফাৎ করার, সেটা হচ্ছে কিছু টেস্ট, যেমন স্পাইরোমেট্রি। 6-7 বছরের নিচে করা যায় না, অতএব আন্ডার 5 করা যায় না। এখন কিছু সফিস্টিকেটেড টেকনিক আসছে, তো সেইগুলো থেকে অনেক সময় 2 বছর পর্যন্ত ডায়াগনোসিস করা যায়। ইম্পেডেন্স অসিলোমেট্রি বা এই ধরনের কিছু আসছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই ধরনের মেশিন খুব বেশি জায়গায় নেই, মেশিনগুলো অপারেট করার উপযুক্ত টেকনিশিয়ান সব জায়গায় নেই, সেটা রিড করার লোক সব জায়গায় নেই। তো তার জন্য ছোট বাচ্চাদের ডায়াগনোসিস করা খুব শক্ত। তাহলে আমরা কি করে অ্যাজমা ডায়াগনোসিস করি? বাচ্চাদেরকে ডায়াগনোসিস হয় না, হয় এদের বলে ফিনোটাইপিক অ্যাজমা। ফিনোটাইপ মানে আবার সেই ফিরে আসছি, কাশি, শ্বাসকষ্ট, সাঁই সাঁই করা, এই যে ট্রায়াড, এই তিনটেকে আমরা অ্যাজমার সিমটম হিসেবে নিই। তারপর যাদের সন্দেহ হয় এরা অ্যাজমা হতে পারে, অন্য কিছুও হতে পারে, যেমন সিস্টিক ফাইব্রোসিস, ওরা ওইভাবে প্রেজেন্ট করে। যাদের পেট থেকে খাবার বারবার রিফ্লাক্স হয়, আমাদের গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বলে, ওদের প্রেজেন্টেশনও প্রায়, এমনকি ছোটো বাচ্চাদের হার্ট ফেলিওর, তারাও একইভাবে প্রেজেন্ট করে। তাহলে কি করে তফাৎ করব? তো তখন বলা হয় যে 3 মাস প্রিভেন্টার থেরাপি ইনহেলার দাও, ট্রায়াল অফ থেরাপি বলে। ট্রায়াল করে যদি দেখা যায় যে না, বাচ্চা ইমপ্রুভ করে গেছে, 3 মাসে বন্ধ করুন। বন্ধ করার পর যদি রোগটা ফিরে আসে এবং আবার বুডেসোনাইড দেওয়ার পর বাচ্চা ইমপ্রুভ করে যায়, তাহলে জানবেন এটা অ্যাজমা। এটাকে থেরাপিউটিক ট্রায়াল বলে। তো এইটা হচ্ছে ছোটো বাচ্চাদের ডায়াগনোসিস, যার জন্য একটু চ্যালেঞ্জিং, কিন্তু করা সবই যায়। অনেক বাবা মা চিন্তায় থাকেন যে তার বাচ্চার অ্যাজমা থাকলে গ্রোথ বা ইমিউনিটি কমে যাবে, এটা কি ঠিক? উত্তরটা হ্যাঁ এবং না, দুটোই। প্রথমত, অ্যাজমার জন্যে ইমিউনিটি কমে যাবে এটা নয়। আমি বললাম অ্যাজমার একদিকে বডি ইমিউনিটি একদিকে যায় আর রোগ আটকানোর ক্ষমতা অন্যদিকে যায়, অতএব ওটা এফেক্ট করে না, একদমই হয় না। কিন্তু একটা রোগ বারবার হলে তার তো এনার্জি ক্ষয় হচ্ছে, এবং সেই সময়টা তার এনার্জি খাবার নেওয়াটাও কম হচ্ছে। একদিকে তার শরীর থেকে ক্ষয় হচ্ছে, অন্যদিকে খাওয়াটা কম হচ্ছে। অতএব এমনি অ্যাভারেজ বলা হয় যে কোনো ইভেন ডায়রিয়াতে, প্রত্যেকটা মডারেট ডায়রিয়াতে বলা হয়, আর স্ট্যাটিস্টিক্স বলছে অ্যাভারেজ ওয়েট লস হয় 10% অফ দ্য বডি ওয়েট। সেই 10% রিগেন করার মধ্যে যদি আবার একটা অ্যাটাক চলে আসে, তাহলে তার ওজন ওয়েট গেন হবে কোত্থেকে? অতএব তার ওজন বাড়বে না, বাবা মা ভাববে বারবার ভুগছে, তার মানে বাচ্চাটার ইমিউনিটি কম। ইমিউনিটি কম না, বাচ্চারা হাইপার সেন্সিটিভ, হ্যাঁ, এবং বারবার ভোগার জন্যে তার গ্রোথ কমে যাচ্ছে। এটা কিন্তু অ্যাজমার জন্যে নয়। বোঝাতে পেরেছি? অ্যাজমা কি পুরোপুরিভাবে সেরে যায় নাকি এটাকে কন্ট্রোল করা যায় শুধু? অ্যাজমার রোগের যদি আপনি
দেখেন যে এজ গ্রুপ ডিস্ট্রিবিউশন, কোন এজ গ্রুপে অ্যাজমা হয়। প্রথমে একটা বড় পিক থাকে আন্ডার 5 পর, তারপর আস্তে আস্তে অ্যাডোলেসেন্টে কমতে থাকে, আবার অ্যারাউন্ড দ্য এজ অফ 40 ওই জন্য বাইপিক বলা হয়, বাইফেজিক পিক, 40 পর আবার রোগটা বাড়তে থাকে। বুঝতে পেরেছেন তো? তো অ্যাজমা, অ্যাডাল্ট অ্যাজমা পুরোপুরি সেরে যায়, উত্তরটা হচ্ছে 100% নো। অ্যাজমা কন্ট্রোলে রাখা যায়, কোনো দিন সারে না। পিডিয়াট্রিক অ্যাজমা, বাচ্চাদের অ্যাজমা পুরোপুরি সেরে যায়, উত্তরটা অনেকাংশেই ইয়েস। সেটা সেরে যায় মানে কি, কন্ট্রোলে থাকে, তারপর শ্বাসনালীটা আস্তে আস্তে বড় হতে থাকে গ্রোথ হওয়ার সঙ্গে সঙ্গে। যত 7-8 বছরের কাছাকাছি হয় শ্বাসনালী প্রায় বড়দের মতো সাইজে চলে যায়, তখন আর তার কোনো সিমটম থাকে না। অতএব আমরা তারপর কিন্তু 40 বছর পর্যন্ত প্রায় দেখা যাবে কোনো কিছু নেই। সো ইটস অলমোস্ট ইকুইভ্যালেন্ট টু কিওর। তারপরেরটা তার ডেভেলপ করবে কি না, তার পরের লাইফস্টাইল, তার পরিবেশ, ওই যে মাল্টিফ্যাক্টোরিয়াল বলেছি, তার উপর নির্ভর করে। অতএব বাচ্চাদের ক্ষেত্রে প্রগনোসিসটা অনেক ভালো, কিন্তু অ্যাডাল্টের অ্যাজমা পুরোপুরি সেরে যায়, উত্তর হচ্ছে না, একদমই না। বাড়িতে বা স্কুলে যদি কারোর অ্যাজমা অ্যাটাক ট্রিগার করে, তাহলে প্রাথমিকভাবে কি করা উচিত? এটাকে প্যারেন্টাল কাউন্সেলিং বলে। প্রথম কথা হচ্ছে যে আপনাকে বুঝতে হবে আপনার ছেলের অ্যাজমা আছে এবং অ্যাজমা কী কী লক্ষণ দেখলে মনে হয় অ্যাজমা আছে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আপনাকে জানতে হবে কখন অ্যাজমাটা সিভিয়ার জায়গায় যাচ্ছে, খুব বেশি জায়গায় যাচ্ছে, আমাকে কোথাও যেয়ে দেখাতে হবে। হ্যাঁ, একটা হচ্ছে বাড়িতে চিকিৎসা করব, আর একটা হচ্ছে না আমাকে হসপিটালে বা ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। কী কী দেখলে আমি বুঝবো বাচ্চার অ্যাজমা হতে পারে? কাশি, শ্বাসকষ্ট, সাঁই সাঁই করা, এই তিনটে যদি পান আপনি জানবেন আপনার ছেলের অ্যাজমা হয়েছে। সেটা কি করবেন পরে বলছি। তো এবার অ্যাজমাটা কখন বুঝবেন সিভিয়ার বেশি মাত্রায় চলে গেছে? যখন বাচ্চা আর হাঁটতে পারছে না, খেতে পারছে না, কথা বলতে কষ্ট হচ্ছে, শুয়ে থাকতে পারছে না, উঠে দাঁড়াচ্ছে। কি দেখতে পাবেন? বুকটা অনেক জোরে ওঠানামা করছে, কানে শুনতে পাবেন সাঁই সাঁই করছে, চোখে দেখতে পাবেন এবং শুনতে পাবেন বাচ্চা একটানা কেসে যাচ্ছে, সে জল খেতে পারছে না, বলছে বাবা কি মা খুব কষ্ট হচ্ছে গো। তার মানে ইউনো যে দিস ইজ গোয়িং টু সিভিয়ার, একে নিয়ে যেতে হবে ডাক্তারখানা। সো এটা যে কোনো বাবা মায়ের পক্ষেই আইডেন্টিফাই করা খুব শক্ত নয়। সো এইটা হচ্ছে আপনি কখন বুঝবেন অ্যাজমা এবং কখন জানবেন সিভিয়ার। সিভিয়ার খুব বেশি যখন হচ্ছে আপনি ডাক্তারখানা নিয়ে গেলেন, ডাক্তারের কথা মতো চলবেন। কিন্তু অল্প অ্যাটাকে বাড়িতে কি করবেন? আপনার ক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট ইস্যু হচ্ছে একটা লক্ষণ খেয়াল রাখা। প্রায়ই বাবা মায়েরা বলে ওই একটু ঠান্ডা লেগেছিল ডাক্তারবাবু, ওটা তেমন কিছু ব্যাপার নয়, এখন শ্বাসকষ্ট হচ্ছে। দেখবেন আবার অনেকে বলে ও রাত্রে একটু একটু কাশে, অনেক দিনই তো কাশছিল, ওটা আর বলার কি আছে, তো এখন শ্বাসকষ্ট হচ্ছে বলে এনেছি। দুটোই ভুল। ওইগুলো ছিল মাইল্ড অ্যাটাক, যেগুলো স্পন্টেনিয়াসলি অ্যাবর্টেড হয়ে গেছে। নাইট টাইম আনএক্সপ্লেনড কাফ, রাত্রের দিকে কাশি যার কোনো অ্যাপারেন্ট কারণ নেই, সেইগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট সাইন অফ অ্যাজমা। ওইগুলোকে যারা নেগলেক্ট করে তারা এসে বলে এখন শ্বাসকষ্ট হচ্ছে, ওইটা যারা ধরে চিকিৎসা করে তাদের শ্বাসকষ্টটা আটকে যায়। অর্থাৎ এইটা বাবা মায়ের ক্ষেত্রে বোঝা খুব দরকার যে কোনগুলোকে গুরুত্ব দেবো আর কোনগুলোকে গুরুত্ব দেবো না। এবার হলে বাড়িতে কি করব? বাড়িতে আপনার ক্ষেত্রে আমরা যখন ইনহেলার দিয়ে তাদের সবসময় বলি এগুলো কিনে নিয়ে আসুন, আপনাকে শিখিয়ে দেবো কীভাবে দেবেন, বাড়িতে আপনারা দেবেন, কখন দেবেন সেগুলোও বুঝিয়ে দেবো। দুটো পাফ মেনলি ইম্পর্টেন্ট, আমার কাছে এক্ষুনি পাফগুলো নেই, আমি দেখাতে পারছি না। একটা মনে রাখবেন ব্লু পাফ, নীল ওষুধ, একদম নীল বলে মনে রাখবেন, একদম ইউনিভার্সাল যে ওই ওষুধগুলো নীল রঙেরই হবে। ব্লু পাফটা হচ্ছে রিলিভার, মানে তখন তাৎক্ষণিক রোগ কমানোর জন্য। ব্লু পাফটা আমি একটা স্পেশাল এনেছি আপনাদের দেখাচ্ছি। তো ব্লু পাফটা এখানে লাগালেন, এই জায়গায় লাগানোর পর এখানে যখন টিপে দেবেন ওষুধটা এই জায়গায় আসবে, এটাকে বলা হয় স্পেশাল, আর এটাকে বলা হয় মাস্ক। মাস্কটা ধরার নিয়ম হচ্ছে এইভাবে ধরবেন দুটো আঙুলের মধ্যে, এটা হচ্ছে নাকের জায়গা, এইভাবে নাকে লাগাবেন, একটু প্রেস করে ধরবেন যাতে এখানে এই এয়ার টাইট থাকে, এই যে এইটা দিয়ে টাইট সিল করা হয়। অনেক সময়ই দেখবেন বাবা মা এসে বলে আমি তো ইনহেলার দিই, যখন বাচ্চা ঘুমোয় দিয়ে দিই ডাক্তারবাবু, এমনিতে দিতে পারি না। না, ঘুমের সময় যখন দিচ্ছেন খেয়াল করে দেখুন এইভাবে দিচ্ছেন,
এভাবে যাচ্ছে, এভাবে কোন দিন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে হাওয়া যায় না, ওইখানেই জমে যায়, সে শ্বাসনালীতে পৌঁছয় না, তার ছেলের বারবার অ্যাটাক হবে। তো সবসময় থাকতে হবে এরকম স্ট্রেট, হ্যাঁ। এবং এইখানেও দেখুন, এই তো শ্বাসনালী এইভাবে যাচ্ছে, অর্থাৎ মুখটা একটু মানে 135 ডিগ্রির কাছে গেছে, 135-এর কাছে গেছে, যাতে কিছুটা ডিরেক্ট চলে যায়। দিয়ে এইভাবে লাগান, দিয়ে মাথাটা এভাবে করে দিন, তখন টিপে দিন, স্বাভাবিক শ্বাস নিক। 3 বার শ্বাস নিলেই এর মধ্যে যা হাওয়া আছে সেটা পৌঁছে যাবে। এটাকে এক পাপ দেওয়া বলে। এই পজিশনটা খুব ইম্পর্টেন্ট। তো এইভাবে আপনি দিন, 4 পাপ 6 পাপ দিন, বেশিরভাগ ক্ষেত্রে 30 মিনিটের মধ্যে আপনি বুঝতে পারবেন কম হচ্ছে। এটাকে বলে অ্যাসমা অ্যাকশন প্ল্যান। কীভাবে আপনি করবেন, এই অ্যাকশন প্ল্যানটাই আমি আপনাদের বোঝাচ্ছি। যদি এতে কম না হয় তখন আপনাকে ডাক্তারখানা নিয়ে যেতে হবে। যদি এতে দেখেন কমছে, তখন দিনে 6-7 বার দিন কয়েকদিন, তার সঙ্গে প্রিভেন্টার যে থেরাপি সেটাকে বলা হয় রেড বা পিঙ্ক পাপ, সেটা সকাল বিকেল দিন। এটা জানা আরও বেশি করে দরকার এই জন্যে যে কখন বাড়াবাড়ি হবে সে তো আপনাকে চিঠি দিয়ে বলে আসবেন আগে থেকে। আর এই অ্যাসমা রোগটা নিয়মই হচ্ছে যে লেট নাইট, ভোরের দিকে বাড়ে, মাঝরাত্রের পর বাড়ে, তখন আপনি কোথায় কাগজ পাবেন? আপনি নিজে থেকে যখন দেবেন, দিতে পারবেন, রোগের বাড়াবাড়ি অনেক ক্ষেত্রেই আপনি কম রাখতে পারবেন। আপনাকে ডাক্তারখানায় যেতে হলেও আপনি রুটিন চেক আপে যাবেন, ইমার্জেন্সি হসপিটালে ভর্তি করবেন না। তো আর জন্যে এই পাপগুলো বোঝা আপনাদের খুব দরকার। সো আরও অনেক বোঝানো আছে, সব এইটুকু সময় হবে না। আর এই স্পেশাল কীভাবে ধরতে হয় সেটা আপনাদের দেখালাম, এইটা খুব দরকার। আর তারপর হচ্ছে ট্রিগার অ্যাভয়েডেন্স খুব ইম্পর্টেন্ট ইস্যু। যে ট্রিগারগুলো বললাম, যে ভাইরাস ইনফেকশন যাতে না হয়, এবং এমনকি কীভাবে বলা হয় জানেন তো, যে বাড়িতে ইনডোর অ্যালার্জেন কীভাবে কমাবেন, বাড়িতে যেন কার্পেট না থাকে, কারণ কার্পেটে এক ধরনের ধুলো থাকে। ঘর যখন ঝাড় দিচ্ছেন না, সব দরজা জানলা বন্ধ করে দিন, দিয়ে একটা জানালা খুলে রাখুন যেখান দিয়ে আলো ঢুকবে। আপনি দেখবেন কিছু একটা ভেসে আসছে, ওটা কিন্তু এমনি চোখে দেখতে পাবেন না, ওইগুলো অ্যালার্জেন করে। অতএব বিদেশে অনেক জায়গায় স্টিকার দেওয়া থাকে ঘরে, নো ব্রোম, মানে ঝাঁটা চলবে না, দেউস ভ্যাকুয়াম ক্লিনার, যেটা শুধু টেনে নেবে, যাতে ওই ধরনের জীবাণু না থাকে যেগুলো অ্যালার্জি করে, হাউস ডাস্ট মাইট বলে, যার জন্য বলা হয় নো কার্পেট, বাড়িতে কার্পেট থাকবে না। তারপর কি, বাড়িতে যেন ড্যাম্প না থাকে, কারণ ড্যাম্পে এক ধরনের ফাঙ্গাস গ্রো করে, তো যেগুলো অ্যালার্জি তৈরি করে। তারপর কিছু কিছু রুটিন আমরা বলে দিই, যেমন ধরুন বিছানাপত্র ঝাড়ছেন, আলমারি ঝাড়ছেন, বইপত্র ঝাড়ছেন, বাচ্চা যেন ঘরে না থাকে। বাড়ির বিছানাগুলো যদি ডন টু ডাস্ক বলে, সকাল থেকে সন্ধে পর্যন্ত, সপ্তাহে একদিন, মাসে একদিন হলেও চলবে, রোদে দেন, অ্যালার্জির ইনসিডেন্স অনেক কম হয়। তারপর হচ্ছে যে ফ্র্যাগ্রেন্স এবং সেন্ট ব্যবহার করা অত্যন্ত ক্ষতিকারক এইসব ক্ষেত্রে। কার কিসে অ্যালার্জি আছে আমরা জানি না, যার জন্য ছোটো বাচ্চাকে কোলে করে নিয়ে রান্নাঘরে ঢোকা একটা খুব ইম্পর্টেন্ট ইস্যু। আচ্ছা, আমি তো প্র্যাকটিক্যাল জিনিসগুলো বলে দিচ্ছি যেগুলো হবে। মানে এটা তো সচরাচর দেখাই যায় যে বাচ্চাকে কোলে নিয়ে রান্না করছে, হ্যাঁ, এই যে মশলার গন্ধ, এই গন্ধ, সেন্ট, এ রান্না করছেন, তার ধোঁয়া উঠছে, কোনটায় অ্যালার্জি আছে কী করে বুঝবেন? বুঝতে পেরেছেন? এটা করা উচিত না। আর হচ্ছে আরেকটা বড় ইম্পর্টেন্ট ইস্যু হচ্ছে এয়ার কারেন্ট। আমরা তো ধরে ধরে বলে দিই, মোটর সাইকেলে চাপাবেন না, টু হুইলারে চাপাবেন না, বাড়িতে যেন টেবিল ফ্যান না থাকে, পেডিস্টাল না থাকে। কিন্তু এসি গাড়ি করে যারা আসে বলি এসি গাড়িতে যান, কাঁচ তুলে যান, হালকা এসি চালিয়ে যান। এসি ইজ বেনিফিশিয়াল, কিন্তু ফ্যান বেনিফিশিয়াল না। হ্যাঁ, তো এই ধরনের জিনিসগুলো আপনাদের মনে রাখতে হবে। আর এই ধরনের ভাইরাস ট্রিগার অ্যাভয়েড করার জন্য আমাদের কাছে এই মুহূর্তে একটাই উপায় আছে, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। প্রত্যেকের এই ভ্যাকসিনগুলো বাচ্চাদের উপযুক্তভাবে দেওয়া উচিত, তাহলেই অনেক ট্রিগার আটকানো যায়। স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা শুনলেন আমাদের বিশেষজ্ঞ ঠিক কি বললেন, শিশুদের অ্যাজমা হলে কি করা উচিত, কি করা উচিত নয়। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে কমেন্ট করতে পারেন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।